খেপাচোদা শোন, দুটো বিয়ে কারা করবে বে? যাদের ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই বে, জমি জায়গা অর্থ সম্পত্তির কোনো অভাব নেই বে, 60-70টা বাড়ি, 40-50টা গাড়ি, ব্যাংকে শালা অঠেল টাকা টাকা ট্যাক্স কাটছে সরকারে, তারা দুটো বিয়ে করবে। এক বউ ঘরে থাকবে, এক বউ বাইরে থাকবে, এক বউ রেস্টুরেন্টে থাকবে, লাউরা টাকার অভাব নাই, ওরা চালিয়ে নিতে পারবে। আর তুই বোকাচোদা খেটে খাওয়া লোক, তুই তো 250 টাকা মজুরি মাটি কাটা কাজ করিসবে, ফেদা কপালে ছোঁড়া, তুই দুটো বিয়ে বউলি কি করে চালাবি বে? এখন ফেদা বুঝতে পারছি যে ভুল হয়ে গেছে রে। এখন আর ভুল বুঝতে পেরে বাল হবে? যা হবার তো হয়েই গেছে। তাহলে এখন বড় আমি আর কি করবো বল? আমার তো বড় বউটা ওকে বাড়িতে থাকতে দেবে না বলছি, আর আমার কাছে তো সেরকম টাকা পয়সা নাই যে আমি অন্য জায়গায় জায়গা কিনে ঘর বাড়ি করবো বানার বল। ফেদা কপাইলে এটা আগে ভাবতে পারো নি তুমি? তোমার কাছে টাকা নাই, দুটো বিয়ে মারাইতে গেছো। বুঝতে পারিনি রে, মাগিটা যে আমাকে ওইভাবে ফাঁসিয়ে দেবে আমি বুঝতে পারিনি। এখন মাগিটাই ধরে দিছো, বাড়া কপালে ছোঁড়া। ও তো বুড়ো ধরে স্বামী লিয়ে বেশ সংসার করছিল, তার কাছ থেকে লিয়ে আসা কি দরকার ছিল? বোকাচোদা পাম টাম যা দিছিলি ওখানেই তো কাজ চলছিল, আবার বাড়িতে নিয়ে এসে গোটা ঘর কাদা করার কি দরকার ছিল? কাদা কপালি ছোঁড়া। আসলে বিষয়টা তা লয় বাড়া, প্রথমেই মনটা আমার হুদকিয়ে দিয়েছিল মাগি। কি হুদকি দিয়েছিল তোর মন? মাগিটার সাথে যখন আমার রানিং প্রেম ভালোবাসা চলছিল না, তখন থেকে আমাকে লাভি আর মাজা দেখাইতো, আর মাঝে মধ্যে আবার হ্যাঁ হয়ে দেখিয়ে দিত কাশ্মীর আপেল। আর যখনই ওর সাথে আমি এক জায়গায় হয়তো মিট করতাম, আর যখন আমি ওকে বলতাম একবার চলো একবার দিঘা, তখনই খালি বলতো মাগে বিয়ে করো, বিয়ের পরে সব এসব করতে দেবো, তার আগে দেবো না। তুই বোকাচোদা করার জন্য লোভে পড়ে বিয়ে করলি? হ্যাঁ বাড়া, দেখুন কবার করে দিচ্ছিস দিনে রাতে। টেনশনে তো বাড়া থারই হচ্ছে না, তা ডুবো কি করে বাড়া? খুব হাসি লাগে লাই তোর। কি করবো বড়া, আমার তো তোর মতো দুটো বউ নাই যে সকালে একজনকে লাগাবো, বইকালে একজনকে লাগাবো কাদা। আমার কেউ নাই, মহাদি আমার জীবনের শেষ সম্বল। ও ফুটো কাকা, ফুটো কাকা কি হলো রে? ছোট কাকি আর বড় কাকি দেখো ঝগড়া করছে। লাউড়া যাবে তাড়াতাড়ি বাড়ি। গুড মর্নিং ভাই, বোকাচোদা খুব আনন্দ হয়েছে লাই তোর। লাউড়া এসো কাকা তাড়াতাড়ি, কই চো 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 দেখছি চো, তাড়াতাড়ি চলো কাকা, নালে সব খুন খারাপ হয়ে যাবে। কই চো দেখছি চো, খানকি দিকে সব বাড়ি থেকে খেদাবো দেখ গুদ মারানির দিকে। লাউড়া দুটো বিয়ে করার যে কি জ্বালা। রেন্ডি মাগি বেশা মাগি, যদি আমাকে রান্নাঘর থেকে যেতে হইলো, তোর মাঙে বিশাল কুকার ভরে দেবো গিয়ে, তোকে বলে দিলাম আমি। নিজের মাঙে নিজে নিজে ভালো ডেমন, আমার মাঙে কেন বলবি? তোর মাঙে তুই বলে এলো। বলেন কি চাচা ভাতারি? ও চাচা ভাতারি, তো আমার ভাতারকে কেন বিয়ে করলিল? চাচা ভাতারি তুই, চাচা ভাতারি ডাক গেল, তুই বাপকে ভাতার করগা, তুই রাই বড় ভাইকে ভাতার করগা তুই। হলো ঢেমন মাগি, সতীনে মাগি, বেশা মাগি, আমি তো তোর মতো বুড়ো ভাতার ছেড়ে আসিনি, তাই চাচাকে ভাতার করব? তুই ছেড়ে এসেছিস, তুই বাপকে করগা ভাতার লো। ভাই ভাতারি, তুই আমার সাথে এইভাবে ঝগড়া করছিস, তুই যেন মরিস। তোর ভাতার পাদা কুকুর বেটা আমাকে ভালোবেসে বিয়ে করলো, ও সুরের বাচ্চা যে আমাকে এইভাবে ফাঁসিয়ে দেবে আমি কখনো ভাবতে পারিনি লো। হলো পচা গুদি পচা চুদি, জানতিস না ছেলের বাপকে বিয়ে করলে কপাল পুড়বে? সতীর মাগি করলি কেন লো বেশা? বেশ আমি বুড়ো ভাতালি সুখ শান্তি করে ঘর করছিলাম লো, তোর ভাতার পাদা কুকুর বেটাই আমাকে ফাঁসাইলো, প্রেমের জালে বন্দি করে আমাকে বললো আমাকে বিয়ে করো, তুমি আমার কাছে অনেক সুখ শান্তি পাবে। কত আশা দেখাইলো লো, ও পাদা কুকুর বেটা দিয়ে আজকে আমাকে এইভাবে কাটে গজালে লাগিয়ে দিল। বলেন কি? এখন তো তুই কি কাটে গজালে লেগেছিস লো? সতীর মাগি বেশা মাগি, এরপরে তোর মাঙ্গে মেরে দেবো, পেরেক দেখবি আমি। আই সতীর মাগি বেশা মাগি, পেরেক মেরে দেখ গা, তোর পুটকির ডগে মলম লাগিয়ে দেবো লো বেটা ভাতারি। বলেন কি? তুই ওই ডাক্তার ভাতা তোকে পুটকির ডগে মলম লাগাইতে দিয়েছে, তুই লাগালো বেশা, আমি কিসের জন্য লাগাবো মলম? তুই লাগাতিস, তুই আরো করে লাগা। তুই বেশা জন্য তোমাকে মলম লাগাইতে হচ্ছিল বেশা, তুই তো আমাকে মেলিলো সতীন। এখন তো তোকে মেরেছিল সতীন, ইয়ার পরে তোর পাকানে সেলাই করে দেবো, যাতে আমার ভাতা ফাদা কুকুর বেটা করে তোর বইতে না পারে, দেখবি ডেমন। তুই রেন্ডি মাগি বেশা মাগি, আজকে রাত ভোর তো লিলিলো, একবার ভোর অবধি লিলি, পচ পচ করে লিলি, তুই লে সতীন, আমি আর লবো না। তুই লিবার মুখ আছে বেশা, তুই যে বুড়ো ভাতা ছেড়ে এসেছিস বেশা, তার হিসাবে তোর মাঙে পোকা পড়বে লো, তোর মাঙে শুধু পোকা পড়বে লো, বেরেনি আমার মাঙে কি একা পোকা পড়বে? তোরও পড়বে লো সিনাল মাগি। ভালো এই বগা মারানি ঢেমন খানকি মাগি, ঝগড়া করছিস কেন লো বেশা? সুইরের বাচ্চা ফাটা কুকুর বেটা, তোর মাটাকে মানা করলে, তোর মাটাই তো সকাল থেকে আমার সাথে ঝামেলা করছে রে। সুইরের বাচ্চা সারা রাত শুয়ে গেলি তো বেরে গুদ মারানি মাগি, ওইটা আমার মা। ও মা গো, ও চুল ছিঁড়ে গেল, ও বাবা রে মারে। বল খানকি মাগি বল, ঢেমন মাগি আর মা বলবি গুদ মারানি, আই মেরেই দেবো খানকিকে। ও মা গো, ও সুইরের বাচ্চা ভাবি কুতা আমাকে এইভাবে মারছিস কেন রে বাবা বেটা? তোর গোষ্ঠী লেখার মারবো গুদ মারানি খানকি মাগি, আমাকে মা বলা করাচ্ছিস? ও মা গো, বাবা গো, নাই রে মেরে দিবি রে, ছাড়া রে, কে কোথায় আছিস আমাকে বাঁচা রে। খানকি মাগি গুদ মারানি তোর কোনো নাম বাঁচাইতে পারবে না, তোর গোষ্ঠী লেখা মেরে তবে ছাড়বে খানকি। ও মা গো, ও মা আমার মজা নাই রে, মারে গো আমাকে কি মার মারলো রে। আর তুই বড় ভাতারি মাগি খানকি মাগি, তোরও গাড় ভাঙ বাগি ডাক। ও মা গো, ও মা গো, আমাকে কেন মারছিস গো শুইরে বাচ্চা? মারে আমার মজা নাই রে। ভাতারি মাগি খাটি অশান্তি, খাটি ঝগড়া বাড়িতে। ও মা গো, চুল ছিঁড়ে গেল, ফাটা কুকুর বেটা, চুল ছাড় রে সুরের বাচ্চা। ও মা গো, মরে গেলাম রে। গুদ মারানি চুল ছাড়বো, তোর বাস দুদিনে বলে খানকি। ফাটা কুকুর বেটা সুরের বাচ্চা, তোমাকে এইভাবে মারলে আমি ভিক করে খাবো, তবুও তোর সাথে আমি সংসার করবো না সুরের বাচ্চা, আমি তো চললাম। তো খানকি মাগি তুই ঢেমন যত অশান্তি লাগাবার গোড়া। সুরের বাচ্চা ফাটা কুকুর